১৯৭৬ সালের জুলাইয়ে মুক্তিপ্রাপ্ত পারভেজ ফিল্মসের পরিবেশনায় শহীদুল আমিনের কাহিনী, পুনর্বিন্যাস ও সংলাপে মাহমুদ পারভেজের চিত্রনাট্যে শামসুদ্দিন টগরের অভিনয়ের পাশাপাশি পরিচালনায় বাংলাদেশি বাংলা ভাষার সাদা-কালো চলচ্চিত্র দস্যু বনহুর। এতে সহকারী পরিচালক চঞ্চল বড়ুয়া ও শহীদুল ইসলাম খোকন এবং বিশেষ দৃশ্য পরিচালনায় ছিলেন জেমস গ্রুপ। দস্যু বনহুর বাংলাদেশের একজন জনপ্রিয় কথাসাহিত্যিক রোমেনা আফাস কর্তৃক সৃষ্ট কথাচরিত্র। সে কথাচরিত্রকে কিছুটা কাল্পনিকতার ছোঁয়া লাগিয়ে পরিচালক সারথি নির্মাণ করলেন দস্যু বনহুর নামে ১ ঘন্টা ৪৫ মিনিট দৈর্ঘ্যের কাহিনীচিত্র। এ চলচ্চিত্র কিংবা কথাচরিত্রের মূল প্রতিপাদ্য বিষয় হল সত্য ও ন্যায়কে প্রতিষ্ঠা করা। দস্যু বনহুরের ব্যবস্থাপনায় হায়দার আলী, নৃত্য পরিচালনায় বাবু, চিত্রগ্রহণে আব্দুল লতিফ বাচ্চু, চিত্র সম্পাদনায় শহীদুল ইসলাম, শিল্প নির্দেশনায় নুরু মিয়া, প্রচার পরিকল্পনায় ঝন্টু আর্ট পাবলিসিটি ও শিল্পী প্রচারণী, রূপসজ্জায় শহীদ আলী, প্রক্ষেপণে নান্নু সুরেশ কিরণ, মুদ্রণে ইউসুফ আলী খান, পরিস্ফুটনে মফিজ উদ্দিন, অপটিক চিত্রে হাসান, আলোক নিয়ন্ত্রণে হাশেম ও ইউজিনের ইউনিট, স্থির চিত্রে মুকুল সহ ছিলেন আরও অনেক নেপথ্য শিল্পীবৃন্দ ও কলাকুশলীবৃন্দ। এছাড়া জিম্মি নামে কুকুর দিয়ে সাহায্য করেছেন জনাব কাজী আকরামুল হক। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থায় গৃহীত ও পরিস্ফুটিত অ্যাকশন ও অপরাধমূলক দস্যু বনহুর চলচ্চিত্রে বনহুর নাম ভূমিকায় ছিলেন চিত্রনায়ক সোহেল রানা। সে কি, আপনি এখানে আসবেন না? কি করে আসবো যদি কোনো বিপদ ঘটে যায়? এছাড়া অঞ্জনা, কল্পনা, রাজ, জুবের আলম, সুমিতা দেবী, সরবরী, রবিউল, হাবিব, দিলদার, জিল্লু, গুই, বিবেক, টি আহমেদ, লালু, রফিক, খায়ের, তারু, বুলেট, মুনির, বিনা, ডলি, জাবেদ, জাকের, বাচ্চু, জসিম সহ আরও অনেকে অভিনয় করেছেন। অতিথি শিল্পীদের মধ্যে ছিলেন খলিল, পুতুল ও মঞ্জুর রাহি। দস্যু বনহুরে যন্ত্রসঙ্গীতে আলাউদ্দিন লিটল অর্কেস্ট্রা, সঙ্গীত গ্রহণ, পুনঃশব্দ সংযোজনে আব্দুস সাত্তার ও শব্দগ্রহণে নাসের। এ চলচ্চিত্রে উল্লেখযোগ্য গানের মধ্যে রয়েছে উতল হলো মন আজ, তুমি হলে তুমি ও ডোরা কাটার দাগ দেখে বাঘ চেনা যায়। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়। এ চলচ্চিত্রের গীত রচনায় গাজী মাঝারুল আনোয়ার, আবু হায়দার সাইদুর রহমান ও ফজলে খোদা এবং কণ্ঠ দেন সেলিনা আজাদ, সাবিনা ইয়াসমিন ও সঙ্গীত পরিচালনার পাশাপাশি আজাদ রহমান।